টি লিখছি রবীন্দ্রনাথ ঠাকুর বুঝে গেলে যে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের ট্রান্সলেশন তো আলাদা হবে না রবীন্দ্রনাথ ট্যাগরই থাকবে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক বৃহত্তম নাম তাহলে দেখো এটা কিন্তু পাস্টের কোনো ছোঁয়া বলেনি এখনো বৃহত্তম নাম তাহলে ইজ হবে তাহলে রবীন্দ্রনাথ ট্যাগর ইজ ওয়ান অফ দ্য রবীন্দ্রনাথ ট্যাগর ইজ ওয়ান অফ দা গ্রেটেস্ট নেম ইন বেঙ্গলি এক বৃহত্তম নাম ইজ দা গ্রেটেস্ট নাম ঠিক আছে তিনি আঠেরোশো একষট্টি সালে কলকাতার জোড়াসাগর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন তাহলে হি ওয়াজ

চলো পরের লাইন পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একজন মহৎ ব্যক্তি ছিলেন সকলেই তাকে শ্রদ্ধা করতেন তাহলে তার পিতা তাহলে কমা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তাহলে হিজ ফাদার মহর্ষি দেবেন্দ্রনাথ মহর্ষি দেবেন্দ্রনাথ ট্যাগর একজন মহৎ ব্যক্তি ছিলেন তাহলে ওয়াজ এ নোবেল ম্যান ওয়াজ এ নোবেল ম্যান কমা সকলেই তাকে শ্রদ্ধা করতেন তাহলে এভরি বডি বা এভরি রেসপেক্টেড করতেন বলেছে রেসপেক্টেড হিম সকলেই তাকে শ্রদ্ধা করতেন ঠিক আছে রবীন্দ্রনাথ শৈশবে লেখা শুরু করেন এবং মৃত্যু সজ্জায় তার শেষ কবিতাটি রচিত হয়েছিল তাহলে রবীন্দ্রনাথ স্টার্টেড শুরু করেছিলেন লেখা রাইটিং রবীন্দ্রনাথ স্টার্টেড রাইটিং ফ্রম হিজ আর্লি চাইল্ডহুড ফ্রম হিজ

इज মৃত্যু সজ্জা মানে হচ্ছে ডেথ বেড ডেথ বেড মৃত্যু সজ্জায় তার লাস্ট কবিতা কেছিল কম্পোজড হয়েছিল তার গীতি সংকলন গীতান্তলের ইংরেজি অনুবাদের জন্য 1913 সালে রবীন্দ্রনাথকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছিল তাহলে ভূষিত করা হয়েছিল মানে হচ্ছে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ওয়াজ অওয়ার্ডেড रवींद्रनाथ अवार्डेड बाय नोबेल प्राइज इन नाइनटीन थार्टी क्या ट्रांसलेन फॉर इज इंग्लिश ट्रांसलेशन किसर ऑफ গীতাঞ্জলি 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 অফ এবার দেখো কি ছিল তার গীতি সংকলন তাহলে কমা দিয়ে লেখো এ বুক অফ বা লিখতে পারো নো প্রবলেম লাস্ট লাইন বাংলা সাহিত্য যতদিন থাকবে রবীন্দ্রনাথকে ভালোবাসায় ও শ্রদ্ধায় স্মরণ করবে তাহলে বেঙ্গলি লিটারেচার মানে বাংলা সাহিত্য বেঙ্গলি লিটারেচার বেঙ্গলি লিটারেচার বাংলা সাহিত্য স্মরণ করবে উইল রিমেম্বিম তাকে উইথ লাভ অ্যান্ড রেসপেক্ট লাভ অ্যান্ড রেসপেক্ট ঠিক আছে টিল ইট রিমেন্স যতদিন থাকবে টিল ইট রিমেন্স ইট মানে কি বেঙ্গলি লিটারেচার ঠিক আছে তাহলে আজকে এ পর্যন্ত থাক পরের দিন আবার দেখা হচ্ছে থ্যাংক ইউ হ্যাভ এ গুড ডে